পোলাও, আমরা কিন্তু একদম পারফেক্ট কম্বো। আমাদের সাথে কারো তুলনা হয় না। হ্যাঁ কোরমা, আমিও এটাই ভাবছি। পোলাও, আমরা দুজন ছাড়া খাবারটাই অসম্পূর্ণ। তুমি কিন্তু আমাকেই চয়েস করবা তো? হ্যাঁ অবশ্যই, তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারি না। পোলাও, আজকে তুমি সিদ্ধান্ত নাও, ডিমের কোরমা নাকি মুরগির রোস্ট। আমি বরহানি, আমি থাকতে পোলাও কাকে পছন্দ করবে? আমি তো বোরহানিকেই ভালোবাসি, ওকে ছাড়া আমি একদম অসম্পূর্ণ।